আলহামদুলিল্লাহ এই শব্দটির পেছনে লুকিয়ে আছে জান্নাতের দরজা। ভেবে দেখেছেন কখনো আমরা যখন বলি আলহামদুলিল্লাহ তখন আসলে কি বলছি? আমরা বলছি সকল প্রশংসা, কৃতজ্ঞতা ও শুকরিয়া একমাত্র আল্লাহর জন্য। এই একটি বাক্যে লুকিয়ে আছে ঈমান, শুকর, সবর, রিদা অর্থাৎ আল্লাহর সিদ্ধান্তে সন্তুষ্ট থাকা। এই শব্দটি শুধু মুখের কথা না, এটি হৃদয়ের গভীর অনুভূতি। একবার ভাবুন, আপনার জীবনে যদি কিছু ভালো হয় আপনি বলেন আলহামদুলিল্লাহ, আল্লাহ দিয়েছেন তাই কৃতজ্ঞতা। আর যদি কিছু কষ্ট আসে তখনও আপনি বলেন আলহামদুলিল্লাহ আলা কুল্লি হাল, সব অবস্থার জন্য আল্লাহর প্রশংসা। এই বাক্যটা একজন সাবির মুমিনের পরিচয়। আপনি জানেন কি আলহামদুলিল্লাহ বললে জান্নাতে গাছ রোপণ হয়? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান কালা সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার গুলিসাত লাহু নাখলাতুন ফিল জান্নাহ। যে ব্যক্তি এই চারটি জিকর করে তার জন্য জান্নাতে একটি খেজুর গাছ রোপণ করা হয়। এটি তিরমিজির হাদিস। অর্থাৎ আপনি যখন বলেন আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনার জন্য জান্নাতে নাখলা, খেজুর গাছ লাগিয়ে দিচ্ছেন। ভাবুন তো, প্রতিদিন যদি 10 বার বলেন জান্নাতে 10টি গাছ শুধু আপনার জন্য। কোরআন কি দিয়ে শুরু হয়? আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, সকল প্রশংসা আল্লাহর, যিনি সব জগতের পালনকর্তা। এটা কেবল একটি বাক্য নয়, আল্লাহর সাথে সম্পর্ক গড়ে তোলার প্রথম ধাপ, যেখানে আমি স্বীকার করছি আমার যা কিছু আছে সবই আল্লাহর দেওয়া, আমি কিছুই না, তিনিই সব। এই বাক্যটা কিয়ামতের দিন আপনার আমলনামা ভারী করবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আলহামদুলিল্লাহি তামলাউল মিজান। আলহামদুলিল্লাহ এই বাক্যটি আমলের পাল্লা পূর্ণ করে দেয়। কত সহজ একটি বাক্য, কিন্তু তার ওজন পাহাড়ের চেয়েও ভারী। চলুন জীবনটাকে বদলে দিই। প্রতিদিনের ছোট ছোট কাজেও আমরা এই বাক্যটি বলতে পারি। সকালে উঠে বলুন আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা, আল্লাহর প্রশংসা যিনি আমাকে জীবন দিলেন। খাবার শেষে বলুন আলহামদুলিল্লাহিল্লাযী আতআমানা ওয়া সাকানা, যিনি খাওয়ালেন ও পান করালেন। কষ্টেও বলুন আলহামদুলিল্লাহি আলা কুল্লি হাল, সব অবস্থার জন্য আল্লাহর প্রশংসা। আজ থেকে একটি লক্ষ্য নিন, প্রতিদিন অন্তত 10 বার বলবেন আলহামদুলিল্লাহ। মনে মনে বলবেন, বুঝে বলবেন, এবং জানবেন আপনি জান্নাতে নিজের জন্য বাগান তৈরি করছেন। আপনি আজ কতবার বলবেন